আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি মোহাম্মদ আমজাদ হোসেন গাজীপুর চৌরাস্তা আমজাদ মেশিনিস থেকে বলছি। তো আজকে আমি আপনাদের কিছু প্রোডাক্ট দেখাবো, সেটি হচ্ছে ডায়মন্ড কোর ড্রিল মেশিন। অনেকে আবার সাদ হোল করার মেশিনও বলেন, অনেকে আবার কোর কাটিং মেশিন বলেন। তো আজকে আমি আপনাদের যেই মেশিনগুলো দেখাবো কম প্রাইসের ভিতরে অনেক ভালো মানের এবং অনেক ভালো ব্র্যান্ডের। তো অনেকেরই পরিচিত ব্র্যান্ড। আজকে যে ব্র্যান্ড নিয়ে আমি কথা বলবো, তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এটার প্রাইসটাও কিন্তু অনেক কম প্রাইসের ভিতরে অনেক ভালো মানের মেশিন থাকবে। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ হলে ফলো করে রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু কোর ড্রিল মেশিন রয়েছে, যেটা আমরা সাদ হোল করার মেশিন বলি বা কোর কাটিং মেশিনও বলি বা কোর ড্রিল মেশিনও বলি। তো এখন এই বিষয়ে আমি আপনাদের সাথে বিস্তারিত আলাপ করব এবং প্রাইসগুলো বলে দিব। তো সর্বপ্রথম আমি আপনাদের যেটি দেখাবো সেটি হচ্ছে আপনার হাতে কাজ করার জন্য, যারা ওয়াল সিদ্ধি করবেন বা আপনার ছাদের কার্নিশের কাজ করেন, তখন কিন্তু আপনি এই স্ট্যান্ডগুলো বসাইতে অনেক কষ্ট হয় বা এই স্ট্যান্ডের দ্বারা ওয়ালেও কাজ করা যায় না। যারা ওয়াল সিদ্ধি করবেন বা ছাদের কার্নিশের কাজগুলো করবেন, তারা আপনি হাতেরটা নেবেন, হ্যান্ড সিস্টেম যেটা, এটা আমি আপনাদের প্রথমে আনবক্স করে দেখাচ্ছি। এই যে দেখেন। তো আজকে যেই কোর ড্রিল মেশিনগুলো আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে ডিসিকে ব্র্যান্ড। তো এই ডিসিকে ব্র্যান্ড কিন্তু আপনার আমার অনেকেরই একটা পরিচিত ব্র্যান্ড, অনেকেরই পছন্দের একটা ব্র্যান্ড, ডিসিকে ব্র্যান্ড। তো এই যে দেখেন, এটা কিন্তু আপনার হাতের সিস্টেম, হ্যান্ড সিস্টেম একটা কোর ড্রিল মেশিন। এখানে আপনার ব্র্যান্ডের নাম কিন্তু আপনার খোদাই করা লেখা থাকবে। আর ডিসিকে প্রতিটা প্রোডাক্টেই আপনার খোদাই করা লেখা থাকে। দুই একটা মডেল হয়তো বা অনেক সময় থাকে না, কিন্তু আপনি এটার ভিতরেও খোদাই করা লেখা পেয়ে যাবেন। আর এখানেও আপনার স্টিকারের ভিতরে দেখেন খোদাই করে লেখা আছে ব্র্যান্ডের নাম ডিসিকে, মডেল নাম্বারও দেওয়া আছে K ZZ02160 মডেল। আর এটা হচ্ছে আপনার 1800 ওয়াট। তো এই 1800 ওয়াটের এই যে হ্যান্ড কোর ড্রিল মেশিন কিন্তু অনেক সুন্দর একটা কোর ড্রিল। যারা আপনারা সেন্টিনিক কাজ করেন তাদের কিন্তু এটা প্রয়োজন। আগে কিন্তু আপনারা হাতুড় ছেনি দিয়ে এই হোলগুলো করতেন, আর এখন আবার অনেকে আছে যে ড্রিল মেশিন বা ব্রেকার মেশিন দিয়ে করেন, কিন্তু তারা এগুলো না করে আপনারা এই মেশিন দিয়ে করতে পারেন। আপনারা একবার অল্প সময়ের ভিতরে খুব দ্রুত আপনার কাজ শেষ করতে পারবেন। আবার অনেকে ভাবেন যেমন অনেক প্রাইস, এই জন্য অনেকে কিনতে চান না। তা আসলে আজকে যে মেশিনগুলো আমি আপনাদের দেখাচ্ছি এগুলো কিন্তু অনেক কম প্রাইসের ভিতরে অনেক ভালো মেশিন দেখাচ্ছি, কারণ আপনারা এই মেশিনগুলো অনেক ভালো সার্ভিস পাবেন। আর এগুলোর কিন্তু আপনার আর্মিচার গ্যারান্টি থাকে 2 মাস। ডিসিকে প্রতিটা পণ্যের আর্মিচারের গ্যারান্টি পাবেন আপনারা 2 মাস, এবং সার্ভিস ওয়ারেন্টি পাবেন 3 বছর। আর আমাদের কাছ থেকে যারা ক্রয় করবেন তারা কিন্তু আপনারা 2 মাস আর্মিচার তো গ্যারান্টি পাবেনই, সাথে কিন্তু আপনার সার্ভিস ওয়ারেন্টি পাবেন আজীবন। যতদিন মেশিন থাকবে ততদিন আপনার সার্ভিসিংটা ফ্রি পাবেন। তো এটার সাথে আপনার কি কি টুলস গুলো পাবেন, এটার সাথে কিন্তু আপনি যে পানির যে লাইনটা ব্যবহার করবেন এর জন্য আপনার পাইপ পাবেন, সাথে একটি কপলার আর পানির যে একটা চাবি সেটা দেওয়া আছে। আর ভিতরে যে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে দেখেন, আর ওয়ারেন্টি কার্ডের ভিতরে এক্সেট কার্বন দেওয়া আছে কোম্পানির 1 নম্বর। আর ব্লেড খোলানো লাগানোর জন্য একটি ডালি। তো যারা এই ডিসি ক্যাবিনেটে হ্যান্ড কোর ড্রিল মেশিনটি সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের যে স্ক্রিনের নাম্বার রয়েছে স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো সেল করে থাকি। আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো যাই হোক, এই ডিসিকে ব্র্যান্ডের হ্যান্ড কোর ড্রিল মেশিনটি পাচ্ছেন মাত্র 8,500 টাকায়। তো 8,500 টাকায় কিন্তু আপনারা ডিসিকে ব্র্যান্ডের কোর ড্রিল মেশিনটি পাচ্ছেন। সাথে আপনারা আর্মিচার গ্যারান্টি পাচ্ছেন 2 মাস। 2 মাসের ভিতরে যদি আর্মিচার পুড়ে যায় সেটা আপনার বিনামূল্যে কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে, এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে 3 বছর। কোম্পানির সার্ভিস ওয়ারেন্টি থাকবে 3 বছর। আর আমাদের কাছ থেকে যারা নেবেন তারা তো সার্ভিস ওয়ারেন্টি যতদিন মেশিন থাকবে ততদিন পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু স্ক্রিনের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে কেউ লেনদেন করবেন না, সেক্ষেত্রে যদি প্রতারিত হন আমজাদ মেশিনারিজ দায়ী থাকবে না। তো আমাদের স্ক্রিনের নাম্বারে কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপও রয়েছে। তা আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখেও তারপর আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো এখন আমি আপনাদের দেখাবো ডিসিকে ব্র্যান্ডের যেটা আপনার ইস্টার্ন সিস্টেম, সেই প্রোডাক্টই দেখেন। এখানেও কিন্তু আপনার এটা ব্র্যান্ডের নাম ডিসিকে, এই যে দেখেন এই সাইডে কিন্তু আপনার খোদাই করে লেখা আছে ব্র্যান্ডের নাম ডিসিকে, এখানে খোদাই করে লেখা পেয়ে যাবেন। তো এটা হলো আপনার সর্বোচ্চ 5 ইঞ্চি ক্যাপাসিটি। দেখেন এই সাইডে আবার আপনার এখানে ব্র্যান্ডের নামও দেওয়া আছে, ডিসিকে ব্র্যান্ড এবং ওয়াট মডেল দুইটাই দেওয়া আছে। তো এখানে যে দেখেন মডেল নাম্বারও দেওয়া আছে K ZZ02130। তো এটাও কিন্তু আপনার 1800 ওয়াটের একটি কোর ড্রিল মেশিন। এই যে দেখেন এখানে ওয়াট দেওয়া আছে।
তো এই ডিসিকে ব্র্যান্ডের এই 1800 ওয়াট স্ট্যান্ড কোডের সাথে কিন্তু আপনার সুইচের অটো সেফটিও পাবেন। এই দেখেন এখানে কিন্তু সুইচের সাথে একটি ওভারলোড আছে, যেটা আমরা অটো সেফটি বলি। এটা যদি আপনার অতিরিক্ত লোড পড়ে বা আপনার লাইনের কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার সুইচটা অটোমেটিক উঠে যাবে, তখন আপনার মেশিনটা সেফটি থাকবে। এটা কিন্তু আপনার বারবার অন অফ করতে হবে না, এটা শুধু একবার আপনি সকেটে দেওয়ার পরে শুধু একবার শুধু এখান থেকে অন করে নেবেন। আর মেশিন অন অফ করবেন, এই যে মেশিনের সাথে সুইচ দেওয়া আছে, এখান থেকেই আপনি অন অফ করতে পারবেন। তো অনেক সুন্দর একটি কোর ড্রিল মেশিন। তো এটির সাথেও কিন্তু আপনারা শুধু টুলস পাবেন, একটি পানির লাইনের চাবি, একটি কপলার, ওয়ারেন্টি কার্ড, এটার ভিতরে দেখেন একটা কার্বনও দেওয়া আছে, কার্বন। আর হলো আপনার ব্লেড ঘোরানো লাগানোর জন্য একটি ডালি, আর হলো আপনার পানির লাইনে ব্যবহার করার জন্য পাইপ। এই টুলসগুলোই সাথে পাবেন, সাথে কোনো ব্লেড পাবেন না। ব্লেড জাস্ট আমরা এমনি আপনাদের দেখানোর জন্য ব্লেড মেশিনের সাথে আমরা লাগিয়ে নিয়েছি। আপনারা যদি ব্লেড চান, যে কোনো সাইজের অ্যাভেলেবেল ব্লেড আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই ডিসিকে ব্র্যান্ডেরও আপনার এই ব্লেডের প্রাইস মাত্র 3600 টাকা। এই ব্লেড আমাদের কাছ থেকে নিতে পারবেন 5 ইঞ্চি। আবার যদি অন্য অন্য ব্র্যান্ড নেন, সেক্ষেত্রে প্রাইস কম বেশি হবে। তো যারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, মাত্র 16,500 টাকায় ডিসিকে ব্র্যান্ডের আপনার এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা 5 ইঞ্চির ওপরে হোল্ড করেন না, যাদের হাফ ইঞ্চি থেকে সর্বোচ্চ 5 ইঞ্চি প্রয়োজন হয়, এর ওভার দরকার নাই, তারা এই মেশিনটি নেবেন। তাদের জন্য বেস্ট হবে এই মেশিনটি। আর যারা আবার 5 ইঞ্চির ওপরে সিদ্ধি করেন, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি সিদ্ধি করে, তারা আবার এই মেশিনটি নেবেন। আপনারা কিন্তু স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে মাত্র 500 টাকা অগ্রিম বিকাশ করলে আমরা কিন্তু এই প্রোডাক্টটি আপনাদের কাছে পাঠিয়ে দিব। আপনারা খুলে দেখে চেক করে, যে আপনাকে আমরা যে প্রোডাক্টটা অর্ডার করেছেন সেই প্রোডাক্টটা আছে কিনা খুলে দেখে চেক করে তারপরে বাকি টাকাটা আপনি কুরিয়ারে পেমেন্ট করে দিতে পারবেন। তো এখন আমি আপনাদের যেটি দেখাবো সেটি হচ্ছে আপনার ডিসিকে ব্র্যান্ডেরই 10 ইঞ্চি ক্যাপাসিটি, সরি 8 ইঞ্চি ক্যাপাসিটি। এই যে দেখেন এখানেও কিন্তু আপনার ব্র্যান্ডের নাম লেখা আছে ডিসিকে। আমি আপনাদের একটু ভালো করে দেখাই, দেখেন এখানেও কিন্তু আপনার ডিসিকে ব্র্যান্ডের নাম লেখা আছে। আর এটাও মডেল হচ্ছে KZZ0200S। এটা হলো 3500 ওয়াট। এটা কিন্তু আপনার 3500 ওয়াট। এটা কিন্তু অনেক হেভি। যারা আপনার 5 ইঞ্চি 6 ইঞ্চির উপরে সিদ্ধি করেন, তারা এটা নিতে পারেন। অনেকে কিন্তু এই 8 ইঞ্চি ক্যাপাসিটির ভিতরে 10 ইঞ্চি ব্লেডও ব্যবহার করেন। তো তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে ভাই, এটা যেহেতু 8 ইঞ্চি ক্যাপাসিটি, 10 ইঞ্চি আপনি করেন না। আপনি চাইলে করতে পারবেন, কিন্তু না করাটাই ভালো। কারণ দেখা যায় তখন আপনার মেশিনের উপরে ওভারলোড চলে আসে, তখন মেশিনগুলো দ্রুত নষ্ট হয়ে যায়। তো এটাও কিন্তু আপনার সেম অপশনেই দেওয়া আছে। এখানে কিন্তু আপনার সুইচের সাথে দেখেন সেফটি দেওয়া আছে। এটার ভিতরে আপনি সুইচের সাথে সেফটি পাবেন। তো এটার সাথেও কোনো আপনি ব্লেড পাবেন না, শুধু টুলসগুলোই পাবেন। আপনার পানি লাইন ব্যবহার করার চাবি আর আপনার ডালি, এই টুলসগুলোই পাবেন। তো এটাও আপনার সেম সিস্টেম। এটা আপনার এখানে শুধু একবার আপনার অন করে নিতে হবে, বাকিটা আপনি মেশিন এখান থেকে অন অফ করবেন। এই যে মেশিনের বডিতে সুইচ আছে, এখান থেকে আপনি অন অফ করতে পারবেন। যারা ভালো মানের অনেক হেভি মেশিন চান, তারা এই কম প্রাইসের ভিতরে ডিসিকে ব্র্যান্ড নিতে পারেন। ডিসিকে ব্র্যান্ডের কিন্তু আপনার প্রতিটা প্রোডাক্টেরই 2 মাস করে আর্মিচার গ্যারান্টি থাকে। 2 মাসের ভিতরে যদি আর্মিচার পুড়ে যায়, সেক্ষেত্রে কোম্পানি আপনাদেরকে ফ্রিতে আর্মিচার দিবে, অন্য কোনো পার্টস না, শুধু আর্মিচার। তো যাই হোক, যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন, স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। আর ডিসিকে ব্র্যান্ডের এই 8 ইঞ্চি যে কোর ড্রিল মেশিনটি, এটি পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকায়। তো 25,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ডিসিকে ব্র্যান্ডের 8 ইঞ্চি সাইজের কোর ড্রিল মেশিন। আর আপনারা 16,500 টাকায় পেয়ে যাচ্ছেন 5 ইঞ্চি কোর ড্রিল মেশিন, এবং 8,500 টাকায় পেয়ে যাচ্ছেন ডিসিকে ব্র্যান্ডের হ্যান্ড কোর ড্রিল মেশিন। তো যাদের যে কোর ড্রিল মেশিনটি দরকার, আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো সেল করে থাকি। তো আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। আবার আমাদের স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই রয়েছে। আপনি চাইলে ভিডিও কলে দেখে তারপরে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আরেকটা বিষয় হলো, আমাদের এখানে মাত্র 500 টাকা আপনি অগ্রিম বিকাশ করে, যেহেতু এটা আপনার বড় প্রোডাক্ট, তো সেক্ষেত্রে মাত্র 500 টাকা আপনি আমাকে অগ্রিম বিকাশ করবেন। বাকি টাকাটা আপনি মেশিন হাতে পাওয়ার পরে খুলবেন, আপনি কার্টুন খুলে দেখবেন, চেক করবেন যে আপনাকে যে মেশিনটি আপনি অর্ডার করছেন সেই মেশিনটি আছে কিনা, এবং আপনি যে মডেলটি অর্ডার করছেন সেই মডেলটি পাইছেন কিনা, বা আমরা এক কোম্পানি বলে আরেক কোম্পানি দিয়ে দিছি কিনা, এরকমভাবে সব কিছু ডিটেলস চেক করে তারপরে আপনি কুরিয়ারকে টাকা পেমেন্ট করতে পারবেন। কারণ আমাদের এখান থেকে কেউ প্রোডাক্ট কিনে আজও পর্যন্ত বলতে পারবেন না যে প্রোডাক্ট কিনে কেউ ঠকছেন, আলহামদুলিল্লাহ। কারণ আমরা যথেষ্ট পরিমাণ ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা নিজেরা সার্ভিস করি, আমাদের কিন্তু নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে। এজন্যই কিন্তু আমরা মূলত যতদিন মেশিন থাকে ততদিনে আমরা সার্ভিসিংটা ফ্রি দেই। কারণ আমি নিজেও সার্ভিস করি, আমাদেরও লোক রয়েছে, এবং আমি নিজেও সার্ভিস করি। এজন্য আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে কোন মেশিনের কোয়ালিটি কেমন।
আমরা কিন্তু কখনো মেশিনের প্রাইস দেখি না, যে মেশিনের প্রাইস বেশি হলেই যে মেশিন ভালো হয়, আবার মেশিনের প্রাইস কম হলেই যে কোয়ালিটি খারাপ হয়, এরকম না। আমরা দেখি যে মেশিনের কোয়ালিটি কেমন এবং মেশিনের সার্ভিসটা কেমন। তো মেশিনের সার্ভিস যখন আপনি ভালো পাবেন, তখন কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে আবার প্রোডাক্টগুলো নেবেন। তো যাই হোক, যারা ভালো মানের প্রোডাক্ট চান, ডিসিকে ব্র্যান্ডের এই কোর ড্রিল মেশিনটি নিতে পারেন। আপনি অনেকে আছেন যে অনেক ব্র্যান্ড কিনছেন এর আগে, প্রাইসও বেশি নিছে বা সার্ভিসটাও ভালো পান নাই, তো তাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা ডিসিকে ব্র্যান্ডের একটি কোর ড্রিল মেশিন ব্যবহার করে দেখেন। আশা করি আপনারা ভালো সার্ভিস পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।